এই ককপিটের দক্ষ চালনার মাধ্যমেই নির্ভর করে উড়োজাহাজে থাকা সকল যাত্রীর প্রাণ। আর সেই কাজটি দক্ষতার সঙ্গে করে যাচ্ছেন ক্যাপ্টেন ইশতিয়াক হোসেন। ঢাকা টোকিও রুটে এই ইশতিয়াক হোসেন যেমন ফ্লাইট পরিচালনা করছেন, তেমনি তার বাবাও এই রুটে ফ্লাইট চালাতেন। তাই বংশ পরস্পরায় বৈমানিকদের গল্পটা একটু ভিন্ন রকমই। আকাশপথের নতুন রুট চালু হলেই নানা রকম চ্যালেঞ্জ নিতে হয় বৈমানিকদের। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা টোকিও রুটেও বড় দুটি টাইফুন মোকাবেলা করতে হয়েছে। এ নিয়ে ককপিটের নানা চ্যালেঞ্জ নিয়ে কথা হয় ক্যাপ্টেন ইশতিয়াক হোসেনের সঙ্গে। নতুন রুট সবসময় আমাদের জন্য একটা ইনিশিয়ালি চ্যালেঞ্জিং হয়, বিকজ আমাদের নিজেদেরকে প্রিপেয়ার করতে হয় ফর নতুন রুটটার জন্য। কোন দিক দিয়ে যাব, সেখানে ফ্যাসিলিটি কী আছে, সেখানে আমরা এয়ারপোর্টের কী নিয়মকানুন, এগুলোর প্রিপারেশন নিয়ে ফ্লাইটে আসতে হয়। তবে এই স্পেসিফিক ফ্লাইটটার জন্য আমাদের অন্য একটা এডিশনাল প্রিপারেশন ছিল। সেটা হচ্ছে ফ্লাইটের 2 দিন আগের থেকেই মনিটর করছিলাম আমি এবং ফার্স্ট অফিসার ইশতি, 2টা অ্যাক্টিভ টাইফুন ছিল। আর আমাদের যে রুটটা, এখানে চায়নার উপর যে রুটটা চেঞ্জ করা যায় না, ওয়েদার থাকলেও চেঞ্জ করা যায় না। সো আমরা একটু চিন্তিত ছিলাম যে টাইফুনের কাছ দিয়ে গেলে তো এটা মারাত্মক একটা বিপর্যয় হতে পারে। কিন্তু আমাদের চাইনিজ এয়ার ট্রাফিক কন্ট্রোল আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে যাওয়ার সময়, যেটার জন্য আপনারা ট্রাভেল করলেও ওরকম ঝাঁকুনি কিন্তু অনুভূত হয়নি যেটা হওয়ার কথা ছিল। বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজের ককপিট, 174 জন যাত্রী নিয়ে টোকিও থেকে ঢাকায় ফিরছেন পাইলট ইশতিয়াক হোসেন। টোকিওর আকাশপথ অজানা, তাই 2 দিন আগে পর্যবেক্ষণে নামেন ফার্স্ট অফিসার ইশতি ও পাইলট ইশতিয়াক হোসেন। এতে বড় 2টি টাইফুন মোকাবেলা করা সহজ হয়েছে বলেও জানান তিনি। ক্যাপ্টেন ইশতিয়াকের মতে, আকাশে ওড়ার সময় যে কোনো সময় বড় ধরনের চ্যালেঞ্জে পড়তে হতে পারে, তাই এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে উড়োজাহাজ নিয়ন্ত্রণে রাখতে হবে বলেও জানান তিনি। টাইফুনের কাছ দিয়ে ফ্লাই করা, ইটস এ ভেরি ডিফিকাল্ট সিচুয়েশন। আর তাছাড়া যেটা হচ্ছে যে আপনারা নিজেরাও দেখেছেন যে নারিতায় নামার পরে ওরা নারিতা এয়ার ট্রাফিক কন্ট্রোল বলেন, এয়ারপোর্ট অথরিটি বলেন, বিমানের প্রথম ফ্লাইটটাকে কিন্তু তারা খুব নাইসলি বরণ করে নিয়েছে। পাইলট ইশতিয়াকের মতে, আকাশে অনেক সংস্থার বিমান উড়ে, কিন্তু তাদের কল সাইনে কেউ নিজের দেশের কথা বলেন না। একমাত্র বিমানই বাংলাদেশকে তুলে ধরেন, যা বৈমানিকদের জন্য গর্বের বলে জানান ক্যাপ্টেন ইশতিয়াক। আরেকটা জিনিস, এটা সবসময় আমাকে, শুধু এই ফ্লাইট বলে না, সব ফ্লাইটেই আমাকে খুবই আমি ভালো ফিল করি, আমি প্রাউড ফিল করি। সেটা হচ্ছে অনেক এয়ারলাইন কিন্তু ফ্লাই করে, ধরেন ব্রিটিশ এয়ারওয়েজ কিন্তু কখনো বলে না ওদের কল সাইন ব্রিটিশ, কিন্তু আমরা বলি আমাদের কল সাইন বাংলাদেশ। প্রত্যেকটা ফ্লাইটের আমাদের কল সাইন কিন্তু বিমান না, আমাদের কল সাইন হচ্ছে বাংলাদেশ। সো এভরি বিমান ফ্লাইট রিপ্রেজেন্টস বাংলাদেশ। সেটা অ্যাজ এ পাইলট যারা বিমানে চাকরি করেন তাদের জন্য অবশ্যই একটা গর্বের বিষয়। এবং 17 বছর আগে এই রোডটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই ক্ষেত্রে সেখানকার যদি একটু আপনার বাবা, আমরা জানিছি যে স্মৃতিচারণটা যদি বলেন, তার অভিজ্ঞতার জায়গায় সে কি বলেছিল, তার সঙ্গে কথা। 17 অ্যাকচুয়ালি এই বিমানের রুটটা ওপেন হয়েছিল 43 বছর আগে। 43 বছর আগে রুটটা ওপেন হয়েছিল, 17 বছর আগে রুটটা ক্লোজ হয়ে গেছে। কিন্তু এইটা কিন্তু নারিতা ফ্লাইট, এটা এখন আমাদের সরাসরি প্রথম ফ্লাইট আমি অপারেট করেছি, কিন্তু এর আগে 17 বছর আগে যখন বন্ধ হয়নি তখনও কিন্তু আমি নারিতা করতাম। সো বাট দ্য ডিফারেন্স ইজ দ্যাট 43 বছর আগে আমার বাবা যে ফ্লাইটটা করেছেন সেটা তখনকার সময়ের ভালো এয়ারক্রাফট ছিল বোয়িং 707, আর এই 43 বছর পর বোয়িং 787 ড্রিমলাইনার বিমান বাংলাদেশ কিনেছে,
এবং দ্যাট ইজ দি মোস্ট সফিস্টিকেটেড এয়ারক্রাফট ইন দ্য মার্কেট নাও। সো তখন কিন্তু আশা খুব, আমরাও যে আসতাম তখন, যখন বন্ধ হয়ে যায় 17 বছর আগে, আমরা কিন্তু ডাইরেক্ট আসতে পারতাম না। আমরা ঢাকা থেকে সিঙ্গাপুর যেতাম, সিঙ্গাপুর থেকে আসতাম, কিংবা ঢাকা থেকে ব্যাংকক যেতাম, ব্যাংকক থেকে আসতাম। এখন কিন্তু আমরা সরাসরি ফ্লাইট করি। সো ইটস অ্যান অ্যাচিভমেন্ট ফর দ্য এয়ারলাইন। শেষের